হ্যালো বন্ধুরা, আজ আমরা শিখব কীভাবে সহজ কিছু ধাপে একটি সুন্দর ঘুমন্ত বিড়াল আঁকা যায়। আপনি যদি আঁকতে ভালোবাসেন অথবা নতুন কিছু শিখতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। চলুন শুরু করি। এখানে আমি ঘুমন্ত বিড়াল আঁকার জন্য প্রথমে কান এঁকে নেব। কান এঁকে নেওয়ার জন্য এভাবে একটা লম্বা ভিয়ের মতো এঁকে নেব। এঁকে নিয়ে এদিকে একটু বাঁকিয়ে নেব। বাঁকিয়ে নিয়ে এইভাবে করে এদিকে ফেস তৈরির জন্য এভাবে করে নিলাম। নিয়ে এবার এখানে আরেকটা কান তৈরি করব। কান তৈরি করার জন্য এখানে এই বরাবর ধরে এদিকে এভাবে টেনে নেব। নিয়ে একই পদ্ধতিতে একটু বাঁকিয়ে নেব। নিয়ে এখানে এইভাবে করে বিড়ালের ফেসটা এঁকে নেব। নিয়ে এখন এখানে এইভাবে একটা নাক এঁকে নেব। নাক এঁকে নিয়ে এইভাবে মুখ এঁকে নিলাম। নিয়ে এবার ঘুমন্ত চোখের বিড়াল বন্ধ অবস্থায় যেমন হয় এইভাবে করে এঁকে নেব। আবার এদিকে যেহেতু চোখ বন্ধ তাই এরকম করেই এঁকে নিলাম। এবার এখান থেকে এইভাবে নিব। নিয়ে একটু উঁচু করে এদিকে নামিয়ে নেব। নিয়ে এবার এখানে এইভাবে আর একটু উঁচু করে নেব। নিয়ে এবার আমরা এদিকে পিছন দিকটা গোল করে নেব। নিয়ে এদিক পর্যন্ত এটা গোল করে নিলাম। নিয়ে এবার আমি সামনের দিকে পা এঁকে নেব। পা আঁকার জন্য এইভাবে পায়ের শেপটা তৈরি করে নিয়ে এইদিকে এখান পর্যন্ত আমি নিয়ে নিলাম। নিয়ে এবার এখানে আমি লেস তৈরি করে নেব। এই শেপে নিয়ে এসে লেস তৈরি করে নেব। এইভাবে করে এদিকে এখান পর্যন্ত লেসটা এঁকে নিলাম। নিয়ে এবার পিছনের পায়ের শেপ করব। পায়ের শেপ করার জন্য এখান থেকে একটু ফাঁকা রেখে এইভাবে এখানে লেস দিয়ে কিছুটা পা ঢেকে গেছে। এবার এখানে পায়ে নখের শেপগুলো করে নিলাম। তাহলে আমাদের সুন্দর একটা বিড়াল আঁকা হয়ে গেছে। এখন আমি রং পেন্সিল দিয়ে আউটলাইনগুলো সুন্দর করে গাঢ় করে নেব, তাহলে দেখতে সুন্দর হবে। এইভাবে আউটলাইনগুলো আমি কালো রং পেন্সিল ব্যবহার করে আউটলাইনগুলো সুন্দর করে গাঢ় করে নিচ্ছি। এবার এখান থেকে পায়ের এই শেপটাকে এইভাবে নিয়ে এসে
এবার আমি গায়ে কিছু শেপ কেটে নিচ্ছি কালো দাগ দিয়ে, তাহলে দেখতে সুন্দর হবে। এইভাবে আমি সুন্দর করে বিড়ালটাকে এঁকে নিলাম। নাকের এখানে আমি একেবারেই কালো করে নিলাম। এভাবেই আপনি সহজ কিছু ধাপে একটি সুন্দর ঘুমন্ত বিড়াল আঁকতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।